আজকে গোপন খবরের একটি ভিত্তিতে আমরা বালাজি পার্কিং প্লেসের ভেতর অবস্থিত ডেলিভারি লিমিটেড একটা গোডাউনে আমরা হানা দিই এবং সেই মতো করে সেখানে আমরা সার্চ করে প্রায় 20টি প্যাকেট যেটির ভেতরে প্রপার কোনো অ্যাড্রেস নেই, এগুলিকে আমরা সন্দেহমূলকভাবে সেগুলিকে সার্চ করি এবং সেগুলির ভেতরে প্রায় 3,500-এর কাছাকাছি আমরা কফ সিরাপ উদ্ধার করতে সক্ষম হই। এগুলির বাজার মূল্য অ্যাটলিস্ট হবে 50 লাখের কাছাকাছি আসবে। এই মুহূর্তে তো বোঝা যাচ্ছে না কনসাইনমেন্ট দেখে যে এই মালগুলি অ্যাকচুয়ালি কার। তো আশা করছি একটা এনডিপিএস কেস আমরা রেজিস্টার করবো এবং তদন্ত যতদূর এগিয়ে যাবে আমরা হয়তো আসলে প্রকৃত দোষীকে গ্রেফতার করতে সক্ষম হব। আজকে রাত্রে আমরা একটা খবর পাই যে একটি গাড়ি বালাজি পার্কিং প্লেস দাঁড়িয়ে আছে, যেটার মধ্যে এনডিপিএস আইটেম থাকতে পারে। অ্যাকর্ডিংলি আমরা করি, সেই গাড়িটাকে ডিটেন করি এবং অন সার্চিং দ্যাট ভেহিকেল আমরা অ্যারাউন্ড 15,000-এর কাছাকাছি অ্যাপ্রক্সিমেটলি পেন্সিডিল কফ সিরাপ রিকভারি করেছি। একটা গাড়িটি ত্রিপুরার নাম্বার এবং গাড়িটি একটা ডেলিভারি কাউন্টার কুরিয়ার সার্ভিস থেকে পাওয়া গেছে। আমরা এই মুহূর্তে কাউকে আটক করতে সম্ভব হয়নি, বাট উই আর হোপফুল দ্যাট ভেরি সুন আফটার রেজিস্ট্রেশন অফ দ্য কেস উইল বি এবল টু ডিটেইন দ্য অ্যাকচুয়াল অ্যাকিউজড. Don't forget to like, share, and subscribe to East Mojo. For any queries, put them down in the comments section below and press on the bell icon for notifications.